আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখাবো ইমোতে কিভাবে রিংটোন চেঞ্জ করবেন বা পরিবর্তন করে আপনার ইচ্ছা মতো বা আপনার পছন্দ মতো রিংটোন সেট করবেন। তো কিভাবে করবেন, তো তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে আপনার ফ্রেন্ডদের দেখার সুযোগ করে দিবেন এবং আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক রয়েছেন অবশ্যই ভিডিওর নিচ থেকে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে এখন এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে ভিউয়ার্স, ফিরে আসলাম ইন্ট্রোর পরে মোবাইল স্ক্রিনে। ভিউয়ার্স, ইমোতে রিংটোনটি চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করে আপনার ইচ্ছে মতো রিংটোন সেট করার জন্য প্রথমে ইমো অ্যাপটি ওপেন করে দিবেন। ওপেন করার পরে এখান থেকে আপনার প্রোফাইলে ক্লিক করে দিবেন। তো প্রোফাইলে আসার পরে এখানে সেটিংস লেখা দেখতে পাচ্ছেন, সেটিংসে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নোটিফিকেশন এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে লেখা দেখতে পারবেন কলার্স, আবার এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে লেখা দেখতে পাচ্ছেন রিংটোন, এইখানে আবার ক্লিক করে দিবেন। তারপর আবার নিচে লেখা দেখতে পাচ্ছেন ইউজ ফোন রিংটোন, এখানে আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার ফোনে যতগুলো রিংটোন রয়েছে বা আপনার ফাইলের যতগুলো গান বা রিংটোন রয়েছে সবগুলো গান এখানে আপনি দেখতে পারবেন। তো এখান থেকে আপনার পছন্দ মতো রিংটোন বা আপনার পছন্দ মতো গান আপনি এখান থেকে সেট করে নেবেন। তো আমি এখান থেকে আমার পছন্দ মতো একটি রিংটোন সেট করে নিছি, আপনি আপনার পছন্দ মতো রিংটোনটি সেট করে নেবেন। তো সেট করার পরে তারপরে সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন ওকে রয়েছে, ওকে ক্লিক করে দিবেন। এখানে আপনার পছন্দ রিংটোনটি সেট হয়ে যাবে। তো এখন যদি কেউ আপনাকে এই মতে ফোন দেয় তাহলে আপনার এই রিংটোনটি আপনি শুনতে পারবেন। আর এই মতে আপনি কিভাবে কলার টিউন সেট করবেন এই বিষয়ে আমার একটি ভিডিও রয়েছে। তো ভিডিও লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি সেখান থেকে খুব সহজেই আপনি এই মতে ফ্রি কলার টিউন সেট করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে আপনার ফ্রেন্ডের দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।